উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত একটি রাষ্ট্র। কানাডা 10টি প্রদেশ ও 3টি অঞ্চল নিয়ে গঠিত। আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। কানাডার রাজধানী অটোয়া। বৃহত্তম নগরী টরন্টো। কানাডার সরকারি ভাষা ইংরেজি এবং ফরাসি। কানাডা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র, যার মোট আয়তন 99,84,670 কিলোমিটার, 38,55,000 মাইল। কানাডার মোট জনসংখ্যা 3,84,36,447 জন, আনুমানিক 2021 সাল পর্যন্ত। 11 ভাগ পানি বা জল এবং মোট স্থলভাগের আয়তন 90,93,507 কিলোমিটার। কানাডার মোট 10টি প্রদেশ আছে। প্রদেশগুলো হচ্ছে: আলবেটা, ব্রিটিশ কলাম্বিয়া, ম্যানিটোবা, নিউফাউন্ডল্যান্ড, নিউ ব্রান্সউইক, নোভা স্কোশিয়া, Northwest Ontario, Prince Edward Island, Quebec, Saskatchewan। কানাডার অধিকৃত ভূমি প্রথম বসবাসের জন্য চেষ্টা চালায় আদিবাসী জনগোষ্ঠীসমূহ। 15 শতকের শুরুতে ইংরেজ এবং ফরাসি অভিযাত্রীরা আটলান্টিক উপকূল আবিষ্কার করে এবং পরে বসতি স্থাপনের উদ্যোগ নেয়। ফ্রান্স দীর্ঘ 7 বছরের যুদ্ধে পরাজয়ের ফলস্বরূপ 1763 সালে উত্তর আমেরিকায় তাদের সব উপনিবেশ ব্রিটিশদের কাছে ছেড়ে দেয়। 1867 সালে মিত্রতার মধ্য দিয়ে 4টি স্বায়ত্তশাসিত প্রদেশ নিয়ে দেশ হিসেবে কানাডা গঠন করা হয়। এর ফলে আরও প্রদেশ এবং অঞ্চল সংযোজনের পথ সুগম এবং ইংল্যান্ড থেকে স্বায়ত্তশাসন পাওয়ার প্রক্রিয়া ত্বরান্বিত হয়। 1982 সালে জারিকৃত কানাডা অ্যাক্ট অনুসারে 10টি প্রদেশ এবং 3টি অঞ্চল নিয়ে গঠিত কানাডা সংসদীয় গণতন্ত্র এবং আইনগত রাজ্যতন্ত্র উভয়ই মেনে চলে। রাষ্ট্রের প্রধান রানী দ্বিতীয় এলিজাবেথ ও রাষ্ট্রের সরকার প্রধান প্রধানমন্ত্রী এবং কানাডার সরকারি ভাষা ইংরেজি ও ফরাসি। কানাডা একটি ফেডারেশন যাতে সংসদীয় গণতন্ত্রভিত্তিক সরকার ব্যবস্থা এবং একটি সাংবিধানিক রাজতন্ত্র প্রচলিত। কানাডার সরকার 2 ভাগে বিভক্ত: কেন্দ্রীয় সরকার এবং প্রাদেশিক বা আঞ্চলিক সরকার। প্রশাসনিক অঞ্চলগুলির তুলনায় প্রদেশগুলিতে স্বায়ত্তশাসনের পরিমাণ বেশি। কানাডার বর্তমান সংবিধান 1982 সালে রচিত হয়। এই সংবিধানে পূর্বের সাংবিধানিক আদেশগুলি একটিমাত্র কাঠামো একত্রিত করা হয় এবং এতে অধিকার ও স্বাধীনতার উপর একটি চার্টার যোগ করা হয়। এই সংবিধানেই প্রথম কানাডার নিজস্ব স্থানীয় সরকারকে তার সংবিধানের উপর পূর্ণ ক্ষমতা প্রদান করা হয়। পূর্বে কানাডা 1867 সালে প্রণীত ব্রিটিশ উত্তর আমেরিকা অধ্যাদেশ বলে পরিচালিত হতো এবং এতে ও এর পরে প্রণীত আইনসমূহে ব্রিটিশ সরকারকে কিছু সাংবিধানিক ক্ষমতা প্রদান করা হয়েছিল। আয়তনের বিচারে কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। এটি উত্তর আমেরিকা মহাদেশের প্রায় 41 ভাগ নিয়ে গঠিত। কানাডা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং শীতলতম দেশ। উত্তর আমেরিকার এই দেশটিতে 6টি সময় অঞ্চল বিদ্যমান। এই দেশের জলবায়ুতে গ্রীষ্মকালে হালকা ভ্যাপসা ঠান্ডা, ভিজা কুয়াশা, কিছু সময়ে গরম রৌদ্রসম্পন্ন, শীতকালে ভীষণ ঠান্ডা, বরফাচ্ছন্ন, শুষ্ক এবং তুষারপাত ইত্যাদি দ্বারা থাকে। এ দেশে প্রতিদিন আর্কটিক বরফাচ্ছন্নের দ্বারা শৈত্যপ্রবাহ সৃষ্টি হয়। এই জলবায়ুটি রাশিয়ার তুলনায় সমতুল্য।
এই দেশে রাশিয়ার জলবায়ুর মতো শৈত্যপূর্ণ এবং হিমশীতল। এই দেশে বছরে ৮ মাস বরফাচ্ছন্ন থাকে। বরং এদেশে থাকাটা কিছু অনুকূল আবার কিছু প্রতিকূল আছে এবং মানুষ ঠান্ডায় অভ্যস্ত। কানাডা বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলির একটি। দেশটি অর্গানাইজেশন ফর ইকোনমিক কোঅপারেশন অ্যান্ড ডেভেলপমেন্ট OECD এবং G8 গ্রুপের সদস্য। অন্যান্য উন্নত দেশগুলির মতো কানাডার অর্থনীতির সিংহভাগ সেবামূলক শিল্প নিয়ে গঠিত। প্রায় ৩/৪ কানাডাবাসী কোনো না কোনো সেবা শিল্পের সাথে যুক্ত আছেন। কাঠ ও খনিজ তেল আহরণ শিল্প কানাডার প্রধানতম দুইটি ভারী শিল্প। এছাড়া দক্ষিণ অন্টারিওকে কেন্দ্র করে একটি উৎপাদন শিল্প ব্যবস্থা গড়ে উঠেছে। এগুলির মধ্যে মোটরযান উৎপাদন শিল্প প্রধানতম। ইংরেজি ভাষা ও ফরাসি ভাষা যৌথভাবে কানাডার সরকারি ভাষা। কানাডার কোবেক প্রদেশে ফরাসি ভাষা প্রাদেশিক সরকারি ভাষা। আন্তর্জাতিক ক্ষেত্রে সাধারণত ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। এছাড়াও বহু ইউরোপীয় অভিবাসী ভাষার প্রচলন আছে। এদের মধ্যে উল্লেখযোগ্য ৩টি জার্মান ধর্মীয় সম্প্রদায়ের ভাষা, হাটারীয়, মেনোনীয় এবং পেনসিলভেনীয়। কানাডার প্রায় ১.৫ লক্ষ আদিবাসী আমেরিকান ৭০টিরও বেশি ভাষাতে কথা বলে। এই স্থানীয় ভাষাগুলির মধ্যে ব্ল্যাকফুট, চিপেউইয়ান, ক্রে, ডাকোটা, এস্কিমো, ওজিবোয়া উল্লেখযোগ্য। এখানকার স্থানীয় প্রধান প্রধান ভাষা পরিবারের মধ্যে আছে আলগোঙ্কিন, আথাবাস্কান, এস্কিমোয়ালেউট, ইরোকুইয়ান, সিওয়ান এবং ওয়াকাশান ভাষা পরিবার। এছাড়াও অনেক বিচ্ছিন্ন ভাষাও রয়েছে। বর্তমান কানাডীয় সামরিক বাহিনী ১৯৬৮ সালে প্রতিষ্ঠিত হয়। এটিতে এখন প্রায় ৬২,০০০ সদস্য সক্রিয় আছেন। রিজার্ভে আছেন ২৫,০০০ সদস্য, যার মধ্যে ৪,০০০ কানাডীয় রেঞ্জার্সও আছেন। কানাডা হল শুধুমাত্র রাশিয়ার পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। গ্রেট হোয়াইট নর্থ দেশটির ডাকনাম। কানাডা তার বিশাল অস্পৃশ্য ল্যান্ডস্কেপ এবং এর বহুসাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। যদিও কানাডার বেশিরভাগ অংশে বন রয়েছে, তবে এটিতে অন্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি হ্রদ, পাথুরে পর্বতমালা, প্রেইরিস এবং আর্কটিক পর্যন্ত বিস্তৃত কম জনবহুল দ্বীপপুঞ্জ রয়েছে। Canada is a country in North America. Its 10 provinces and 3 territories extend from the Atlantic Ocean to the Pacific Ocean and northward into the Arctic Ocean, making it the world's second-largest country by total area, with the world's longest coastline. Its border with the United States is the world's longest international land border. The country is characterized by a wide range of both meteorologic and geological regions. It is sparsely inhabited, with the vast majority residing south of the Pats parallel in urban areas. Canada's capital is Ottawa, and its 3 largest metropolitan areas are Toronto, Montreal, and Vancouver. Indigenous peoples have continuously inhabited what is now Canada for thousands of years. Beginning in the 18th century, British and French expeditions explored and later settled along the Atlantic coast. As a consequence of various armed conflicts, France settled nearly all of its colonies in North America in Ek-Chat-Choitin. In Ek-At-Choishat, with the union of 3 British North American colonies through Confederation, Canada was formed as a federal dominion of 4 provinces. Canada is a parliamentary liberal democracy and a constitutional monarchy in the Westminster tradition.
The country's head of government is the Prime Minister, who holds office by virtue of their ability to command the confidence of the elected House of Commons, and is called Upon by the Governor-General, representing the monarch of Canada, the ceremonial head of state. The country is a Commonwealth realm, and is officially bilingual, English and French, in the federal jurisdiction. It is very highly ranked in international measurements of government transparency, quality of life, economic competitiveness, innovation, and education. It is one of the world's most ethnically diverse and multicultural nations, the product of large-scale immigration. Canada's long and complex relationship with the United States has had a significant impact on its history, economy, and culture. A developed country, Canada has one of the highest nominal per capita income globally, and its advanced economy ranks among the largest in the world, relying chiefly upon its abundant natural resources and well-developed international trade networks. Canada is recognized as a middle power for its role in international affairs, with a tendency to